বিপুল ঐশ্বর্যের অধিকারী ঋতুরাজ বসন্ত সকলের মনকে পলাশের রঙে রাগিয়ে তোলে। বসন্তের আগমনে তাই পুলকিত বন গুণান্ত কাননে কাননে পারিজাতের রঙের কোলাহলে ভরে ওঠে চারদিক। প্রকৃতিতে লাগে প্রেমের পরশ আর রঙের ছোঁয়া। তাই ভালোবাসার এই বসন্ত ঋতুকে সাক্ষী রেখে আমাদের আজকের নিবেদন বসন্তের। এই বসন্তে এবারে খুব স্বর্গে যেতে না পারি তো উল্টো দিকে পাতাল যাব। মরার পরে নতুন জন্মে একটা পলাশ বুক ফাটিয়ে আগুন জেলে সবাইকে জ্বালিয়ে দেব। জ্বলবে তুমি, জ্বলবো আমি, জ্বলতে জ্বলতে মহুয়া মাতাল শুকনো পাতায় মরা ডালে জ্বলবে পুরো বসন্তকাল। মোড়ের মাথায় দাঁড়িয়ে থেকে রঙের আবির মাখিয়ে আচ্ছা করে ওলট পালট করবো এমন এই বসন্তের দোলের দিনে উড়িয়ে দেব মন্দ ভালো আর ভাবি তোমায় নিয়ে জবরদস্তি যাচ্ছে তাই সব কাণ্ড করে। কি যে সব করবো তোমায় আগুন খেয়ে নেশার ধরে। মাথার মধ্যে আগুন জ্বলবে, আগুন নাচবে পলাশ নিয়ে। বেপরোয়া আমি তখন আগুন নামের আলিঙ্গনে চাপকে তোমার বুকের মধ্যে আস্তে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে নিংড়ে পিষে ঘুরিয়ে দেবে। বল এখনো তাও দিবি না? সবাই যখন বলবে ওরে এবার পাগল খেপেছে রে, আমি তখন শীর্ণ একা দাঁড়িয়ে আছি পথের মোড়ে। বসন্তরা আসবে যাবে, বুক ফাটিয়ে ফোটাবো ফুল, আবির হয়ে উঠবো আমি, মাঘে তোমার দুরন্ত চুল। অনন্ত সব ইচ্ছে নিয়ে একদিন ঠিক মরেও যাব, তার আগে শেষবারের মতো এই বসন্তে রং ওড়াবো। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এলোমেলো আমাকে সাজাতে পারো তুমি, বাউন্ডুলে উদাসী মনটাকে বেঁধে পালতোলা নৌকার উদ্দামতায় ভাসাতে পারো তুমি, একমাত্র তুমি। তোমাকে কাছে পাওয়া আমার বসন্ত দিন, শিমুল পলাশের সানন্দ ঘোষণা, কোকিলের কুহু গান, হাওয়ায় শরীরে অদ্ভুত শিহরণ, সব মিলে যেন এক নতুন কাব্যের প্রস্তাবনা। তোমার আমার পরিচয় সংযোগ সেতু রচনা করেনি কোনো স্বজন বন্ধু বা সোশ্যাল মিডিয়া। হাজার মানুষের ভিড়ে তোমাকে চিনে নিয়েছিলাম আমি। জানেন ব্যস্ততা বেড়েছে, দেখা হয় কম, চিঠি লেখার পুরানো অভ্যাসটাও গেছে মরে। তুমি কথা দিয়েছিলে, তাই প্রতি বছর নিয়ম করে বসন্ত দিনে পাঠাও রঙিন চিঠি। যতই সারা বছর কথা বলো, মেল করো, অটোটিপ পাঠাও কিংবা বাক্স ভর্তি অনলাইন উপহার, বসন্তের দিনেই তোমার চিঠি আমার জীবনে অন্য উৎসব বয়ে আনে। সারপ্রাইজ ভিজিটে চমকে দিতে একবার এসেছিল লাল মাটিতে, পায়ে পায়ে আমরা শাল গাছের শুকনো পাতা মারিয়ে বহুদূর এগিয়ে গিয়েছিলাম। হঠাৎ খোয়াইয়ের বুকে সন্ধ্যা নামে, নিভে যাওয়া সূর্যের অস্পষ্ট আলোয় আমরা পরস্পরকে আঁকড়ে ধরেছিলাম। মাথার উপরে ঝরে পড়ছিল রঙিন ফুলের শুভেচ্ছা। নাম না যেন পাখি কে উঠেছিল গায়ে, আমাদের প্রাণময়তায় জেগে উঠেছিল আকাশ ছুটে চাওয়া নিস্তব্ধ বনভূতি। তোমার পুরানো চিঠিগুলি এখন পড়ে শোনায় হোস্টেলের আদিবাসী মেয়ে। ও এখন ভালোই বাংলা শিখেছে। চিঠি পড়তে পড়তে ও হেসে লুটিয়ে পড়ে, বলে দিদিমণি তোমার মানুষটা বড় ভালো বটে। অস্ত্রোপচারের পর সেদিন আমার চেক আপ হলো। ডাক্তারবাবু জানালেন চিকিৎসায় আমি নাকি ভালোই সাড়া দিচ্ছি। এভাবে সব ফেলে আর কতদিন বিশ্রামে থাকবো বলো?
দুর্বৃত্তদের ছোড়া বোমায় হারাতে বসেছিলাম চোখ। যতই বাধা আসুক, দেখো দেখো তুমি, আমাদের স্কুলটাকে একদিন আমরা ঠিক মনের মতো করে গড়ে তুলবই। পৃথিবীতে মানুষ করার পাঠশালা বেশি বেশি করে দরকার আজ। আমরা কি স্কুল, কলেজ, হাসপাতাল, পুরো সমাজটাকে ক্লোজ সার্কিট ক্যামেরায় মুড়ে ফেলব? মানুষের চেতনার উপর বিশ্বাস হারিয়ে আমরা কি প্রযুক্তিকে আলিঙ্গন করব? উড়ান বাতিল করে অপারেশনের দিন ছুটে এসেছিলে, আবার আসছো তুমি। আমার আমার বসন্ত দিন আসছে, তাই তো প্রকৃতি আজ সেজে উঠেছে অন্য রঙে। চারিদিক থেকে শোনা যাচ্ছে রবীন্দ্র গান, যেন অমর্ত্য থেকে ঝরে পড়ছে অনাবির মুগ্ধতা। আমার মুগ্ধতা ছুঁয়ে তোমার কবিতা। তুমি আসছো, অন্ধকার মুছে বসন্ত দিন আসছে। রাঙিয়ে